বসন্তের শেষ বিকেল। আকাশটা কেমন যেন আবির রাঙা হয়ে আছে। নীলা কফি শপের জানলার পাশের টেবিলটায় বসে একমনে ডায়েরি লিখছিল। বাইরে তখন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, ঠিক যেমনটা নীলা পছন্দ করে। ঠিক তখনই দরজার বেলটা টুং করে বেজে উঠল। হুড়মুড় করে ভেতরে ঢুকল আবির। ছাতাটা বাইরেই ভুলে ফেলে এসেছে সে, তাই চুলগুলো সামান্য ভিজে কপালে লেপ্টে আছে। কফি শপে আর কোনো টেবিল খালি ছিল না। অগত্যা আবির একটু ইতস্তত করে নীলার টেবিলের সামনে এসে দাঁড়াল। এক্সকিউজ মি, আমি কি এখানে একটু বসতে পারি? অন্য কোথাও জায়গা নেই। আবিরের গলার স্বরে এক অদ্ভুত নম্রতা ছিল। নীলার ডায়েরি থেকে চোখ তুলে তাকাল। ব্যাস, ওই প্রথম দেখাতেই চারপাশের সব কোলাহল যেন মিলিয়ে গেল। নীলা মৃদু হেসে বলল, হ্যাঁ নিশ্চয়ই, বসুন। সেদিনের সেই বৃষ্টির বিকেলে দুটো কফির কাপে চুমুক দিতে দিতে শুরু হয়েছিল এক অচেনা আলাপ। জানা গেল আবির পেশায় একজন ফটোগ্রাফার আর নীলা লেখিকা। আবির ফ্রেমবন্দি করে পৃথিবীর সৌন্দর্য, আর নীলা শব্দ দিয়ে সাজায় মানুষের আবেগ। দুজনের পছন্দ অপছন্দগুলো কেমন যেন অদ্ভুতভাবে মিলে যাচ্ছিল। এরপর থেকে প্রায়ই ওদের দেখা হতে লাগল। কখনো বইমেলায়, কখনো চারুকলার বকুলতলায়, আবার কখনো সেই চেনা কফি শপে। ধীরে ধীরে আবিরের ক্যামেরার মূল আকর্ষণ হয়ে উঠল নীলার অবিন্যস্ত চুল আর মিষ্টি হাসি। আর নীলার উপন্যাসের নায়কের চরিত্রটা অনায়াসেই আবিরের রূপ নিল। কেউ কাউকে মুখে কিছু বলেনি, কিন্তু দুজনের নীরবতাতেই লুকিয়েছিল এক গভীর অনুভূতি। একদিন ঠিক ১ বছর পর আবার সেই বসন্তের শেষ বিকেল। আকাশটা আজও ঠিক সেদিনের মতোই আবির রাঙা। আবির নীলাকে নিয়ে গেল শহরের এক পুরনো ছাদ বাগানে। নীলা বলল, হঠাৎ এখানে কেন আনলে আবির? আবির পকেট থেকে একটা ছোট্ট কাঠের বাক্স বের করল। বাক্সটা খুলতেই দেখা গেল ভেতরে একটা রূপোর নূপুর আর একটা চিরকুট। চিরকুটে লেখা, আমার ক্যানভাসের সব রং ফুরিয়ে গেলেও তোমার শব্দ দিয়ে আমার জীবনটা রাঙিয়ে দেবে। আবির নীলার চোখের দিকে তাকিয়ে বলল, নীলা, আমি কোনো নিখুঁত মানুষ নই, কিন্তু আমার এই এলোমেলো জীবনে আমি শুধু তোমাকেই চাই। আমার শব্দের রানী হয়ে থাকবে। নীলা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। তার চোখ বেয়ে এক ফোঁটা আনন্দের জল গড়িয়ে পড়ল। সে মৃদু হেসে নিজের হাতটা আবিরের হাতের উপর রাখল। বাইরে তখন আবারও গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, তবে আজকের বৃষ্টিতে কোনো একাকিত্ব নেই। আছে দুজন হৃদয়ের এক হয়ে যাওয়ার মিষ্টি গল্প।